অপারেশন ডেভিল হান্টে পৃথক অভিযানে ছাত্রলীগ ও যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। 24 ফেব্রুয়ারি সোমবার রাতে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন জয়পুরহাট জেলার কালাইয়ের 2 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও নিষিদ্ধ ছাত্রলীগের আহ্বায়ক তৌফিকুল ইসলাম তৌহিদ। তিনি কালাই পূর্ব পাড়ার মোতালেবের ছেলে। অপরজন হলেন আক্কেলপুর উপজেলার তিলকপুর ইউনিয়ন ওয়ার্ড যুবলীগের সদস্য মোহাম্মদ জুয়েল হোসেন। তিনি তিলকপুর গ্রামের মৃত মোহন মেকারের ছেলে। 25 ফেব্রুয়ারি মঙ্গলবার জেলার গোয়েন্দা পুলিশ পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, ছাত্রলীগ নেতা তৌহিদকে কালাই উপজেলার বিয়ালা গ্রাম থেকে স্থানীয়রা আটক করে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। আহত অবস্থায় তাকে জয়পুরহাট আধুনিক হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে একই রাতে আক্কেলপুর থানার পুলিশের সহায়তায় স্থানীয় যুবলীগ নেতা জুয়েলকে তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে থেকে আটক করে জয়পুরহাট থানায় নিয়ে আসা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা ও সন্ত্রাসী মামলা রয়েছে।